বন্ধুরা এই ছেলেটিকে তার বাবা এই সবজি ক্ষেতের মধ্যে পানি দেওয়ার জন্য বলে, কিন্তু এই ছেলেটি এখান থেকে পানি নেওয়ার সময় বারবার এখানে পড়ে যায়, যার কারণে এই ছেলেটি তো অনেক বেশি বিরক্ত হয়ে যায়। আর এই ছেলেটি পানি তোলার মেশিন কেনার জন্য মার্কেটে চলে আসে আর এই মোটরটিকে কেনার জন্য পছন্দ করে নেয়। কিন্তু এই ছেলেটি মোটরের দাম দেখে ছেলেটির কাছে একটি টাকাও ছিল না, যার কারণে এই ছেলেটি মন খারাপ করে চলে এসে আবার বালতিগুলোকে দিয়ে পানি নিতে শুরু করে। কিন্তু তখন এই ছেলেটির বাবা ঘরে থাকা লোহার ড্রিল মেশিনটির সাথে একটি পাইপের টুকরো ছুড়ে মারে, আর এটা দেখে তো ছেলেটির মাথায় একটি অসাধারণ আইডিয়া আসে। তারপরে এই ছেলেটি চিন্তা করে, কারণে এটি দিয়ে আমি একটি পানি তোলার মোটর তৈরি করি, আর এই ছেলেটি মোটরটি বানাবার কাজে লেগে যায়। সেই ছেলেটি কেমন মেশিন বানিয়ে দেবে সেটি তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে বন্ধুরা তোমরা সবসময় মেয়েদের নাচের ভিডিওতে লাইক করো, কিন্তু বাবার জন্য কে লাইক সাবস্ক্রাইব করো না। তাই আজকে সব প্রথম রাজন একটি লাইক এবং সাবস্ক্রাইব করো, কমেন্ট এলাম ফায়দা লিখে যাও। তো বন্ধুরা দেখুন কত অসাধারণ মেশিন বানিয়ে দেয়।